গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু আ মিনি ব্লগ। আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, আর এই বৃষ্টি মুখর দিনে আমি ভাবলাম সকালবেলা একটু খিচুড়ি বানাবো, কিন্তু চালের নয়, ওটসের খিচুড়ি, বিকজ দিস ইজ এ হেলদি অপশন। তো বাইরে হচ্ছে বৃষ্টি আর ভিতরে আমরা খাচ্ছি গরম গরম খিচুড়ি, ওটসের খিচুড়ি আর ডিম সিদ্ধ। এর থেকে ভালো ব্রেকফাস্ট কিছু হতে পারে বৃষ্টির দিনে, বলো তো? দেন লাঞ্চের জন্য মা ভাজছিল খাসির চর্বির বড়া। এটাও কিন্তু বৃষ্টির ওয়েদারের সঙ্গে একদম অ্যাপ্ট, কি বলো? যাই হোক, এছাড়াও লাঞ্চে ছিল আজকে ইলিশ মাছের দুরকম প্রিপারেশন, পাতলা ঝোল কাঁচকলা আর বেগুন দিয়ে, আর সর্ষে ইলিশ, সেটাও বেগুন দিয়ে করা হয়েছিল, ডাল, তার সঙ্গে হচ্ছে ডাটা চচ্চড়ি আর শাক। সন্ধেবেলা আর বৃষ্টি হচ্ছিল না, সেই জন্য আমি আর রণজিৎ গেছিলাম আমাদের বাড়িতে, আর মা বানিয়েছিল আজকে মাটন। আজকে কিন্তু সারাদিনে খাওয়া দাওয়াটা আমাদের জবরদস্ত হয়েছে। তো মাটন মায়ের হাতের বানানো, তার সঙ্গে রুমালি রুটি, বেস্ট কম্বো এভার। এই পুচকে ব্লগটা ভালো লাগলে এক্ষুনি লাইক করে দাও অ্যান্ড সাবস্ক্রাইব। বাই।